তুমি বন্ধু আমার চির সুখে থাকো, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে মনের মাঝি নিয়ে, জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে মনের মাঝি নিয়ে। 90 দশককে বাংলা চলচ্চিত্রের এমন একটি দশক বলা হয় যে দশকে বাংলাদেশের সিনেমাকে ভারতীয় বাংলারা কপি করত। জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে মনের মাঝি নিয়ে, জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে মনের মাঝি নিয়ে। সে 90 দশকে মুক্তি পেয়েছিল দারুণ এক জনপ্রিয় মুভি প্রেমের সমাধি। এই সিনেমাটির ক্রেজ দেখে সেই সময় ভারতীয় বাংলায় কপি করা হয় বকুল প্রিয়া নামে। প্রেমের সমাধি সিনেমার প্রত্যেকটি গানই ছিল মাস্টারপিস টাইপের। সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। প্রথমেই বলা যাক প্রেমের সমাধি মুভির জীবনের নৌকা চলে গানটির কথা। জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে। এই গানে শাবনাজ ও বাপ্পারাজের কণ্ঠে কণ্ঠ দিয়েছিল এন্ড্র কিশোর ও সাবিনা ইয়াসমিন। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে, এই একই শিরোনামের গানটি ছিল ভারতের বকুল প্রিয়া সিনেমাতেও। জীবনের নৌকা চলে হেলে দুলে পালে তুলে মনের মাঝি নিয়ে। এবং মজার ব্যাপারটি হচ্ছে ভারতের এই গানেও কণ্ঠ দিয়েছিল সাবিনা ইয়াসমিন এবং এন্ড্র কিশোর। চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে জীবনের ফুলকলিতে। এই দুই দেশের একই গানে অবশ্য শাবনাজ ও বাপ্পারাজের অভিনয়টি দারুণ ছিল। এরপর এই সিনেমা দুটির আরও একটি জনপ্রিয় গান হচ্ছে আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু। আমারে কি ভুইলা গেছো পরাণের বন্ধু ওই দেশেতে যাইয়া। গানটি প্রেমের সমাধি মুভিতে শাবনাজের খুবই দুঃখের গান ছিল এবং এই গানে তিনি অভিনয় করেছিলেন খুবই দুঃখের সাথেই। চিঠি দিলাম পত্র দিলাম তবু কেন আনলা না পরাণের বন্ধু। অপরদিকে ভারতীয় বাংলা মুভিতে একই শিরোনামে গানটিতে দেখতে পাই শতাব্দী রায়কে। তবে এই গানে তার অভিনয় দেখে মোটেও মনে হয়নি যে তিনি কষ্টে আছে। আমার মনের পাখির ছবি আসবে রে দুটি চোখে দেখে। গল্পে নায়িকার বিয়ে হয়ে যাওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছিল এই মুভির আলোচিত গান প্রেমের সমাধি। গানটি এন্ড্র কিশোরের কণ্ঠে গাওয়া মাস্টারপিস একটি গান ছিল, যার লিরিক্সগুলো সত্যিই অসাধারণ এবং তুলনাহীন ছিল। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। এবং এই গানে বাপ্পারাজের অভিনয় গানটিকে করে তুলেছিল বাস্তবধর্মী এবং প্রাণবন্ত। কোন অপরাধে আমার প্রেমের তরিয়া কুলে ভাসালে। অপরদিকে ভারতীয় বাংলা ছবিতেও ছিল প্রেমের সমাধি গানটি এবং ভারতীয় বাংলা গানটিতেও ছিল সেম লিরিক্স। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তবে প্রসেনজিৎ গানটিকে বাস্তবসম্মত করে তুলতে পারেনি। আর পাখি তবু খাঁচায় থাকে না। এই মুভির সর্বশেষ গান ছিল তুমি বন্ধু আমার গানটি। বাংলাদেশি মুভির এই গানটিও গেয়েছিল এন্ড্র কিশোর এবং এই গানে বাপ্পারাজের অভিনয় ছিল দারুণ। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। এই গানে বাপ্পারাজের মাসুম চেহারার এক্সপ্রেশন দেখে সত্যি সবারই খারাপ লাগে। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না। ঠিক একই শিরোনামে ভারতের মুভিতেও ছিল গানটি এবং এই গানটিও গেয়েছিল এন্ড্র কিশোর। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। প্রেমের সমাধি সিনেমায় পুতুলের মাধ্যমে কথা বলার কাহিনীগুলো নিয়ে বর্তমান জেনারেশনের পোলাপান মজা নিয়ে থাকলেও তখনকার সময়ে এই কাহিনীটা ছিল পুরোপুরি ইউনিক। বকুল, হ্যাঁ না, তুমি আমায় ডাকছো? হ্যাঁ বকুল, বলো কি বলবে? তুমি এখন আমার পুতুল নিয়ে বসে আছো তাই না? কিন্তু তুমি জানলে কি করে? এবং এই পুতুলের কাহিনীকে আমরা বর্তমানে মোবাইলের সঙ্গে তুলনা করতে পারি। তো যাই হোক, এই সিনেমাটির ক্লাইম্যাক্স ছিল দুর্দান্ত। তো এই দুই সিনেমার মধ্যে কার অভিনয়টি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ।